সবুজে ঘেরা এক বিশাল বনজঙ্গল। উঁচু উঁচু গাছ, রঙিন ফুল আর পাখির কিচিরমিচিরে ভরা সেই জঙ্গলের নাম ছিল হাসি খুশি বন। এই বনে থাকত নানা রকম পশু পাখি, সবাই মিলেমিশে আনন্দে থাকত। এই বনের সবচেয়ে চঞ্চল প্রাণী ছিল ছোট্ট বানর টুকু। টুকু সারাদিন এক ডাল থেকে আরেক ডালে লাফাত, কখনো পাকা কলা খেত, আবার কখনো বন্ধুদের সঙ্গে দুষ্টুমি করত। টুকুর সবচেয়ে ভালো বন্ধু ছিল ছোট হাতি গোলু। গোলু ছিল একটু ধীর কিন্তু ভীষণ দয়ালু। একদিন সকালে টুকু আর গোলু খেলতে খেলতে বনের ভেতরে অনেক দূরে চলে গেল। হঠাৎ তারা দেখল ছোট্ট খরগোশ ঝিলি কাঁদছে। টুকু জিজ্ঞেস করল, কি হয়েছে ঝিলি, তুমি কাঁদছ কেন? ঝিলি চোখ মুছতে মুছতে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার বাড়ি খুঁজে পাচ্ছি না। গোলু বলল, ভয় পেও না, আমরা তোমাকে বাড়ি পৌঁছে দেব। 3 বন্ধু মিলে হাঁটা শুরু করল। পথে তারা দেখা পেল চালাক শিয়াল চিকুর। চিকু একটু দুষ্টু হলেও বুদ্ধিমান ছিল। চিকু হেসে বলল, তোমরা কোথায় যাচ্ছ? টুকু সব কথা খুলে বলল। তখন চিকু বলল, আমি জানি খরগোশদের গুহা কোন দিকে, কিন্তু পথটা একটু বিপজ্জনক। সবাই একটু ভয় পেলেও ঝিলির জন্য তারা এগিয়ে গেল। পথে একটি সরু নদী পড়ল। নদীর ওপর কোনো সেতু নেই। গোলু তার বড় পা দিয়ে বলল, আমি নদীর ভেতর দাঁড়াই, তোমরা আমার পিঠ ধরে পার হও। এভাবেই সবাই নিরাপদে নদী পার হল। ঝিলির চোখ আনন্দে চকচক করছিল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ ঝড় শুরু হল। বৃষ্টি আর বাতাসে সবাই ভিজে গেল। তখন টুকু দ্রুত গাছ থেকে বড় পাতা এনে সবার মাথায় ছাতা বানিয়ে দিল। শেষমেশ তারা ঝিলির বাড়িতে পৌঁছাল। ঝিলির মা খুব খুশি হয়ে বললেন, তোমরা সত্যিকারের ভালো বন্ধু, ধন্যবাদ। সবাই একসঙ্গে হাসল। ফেরার পথে টুকু বলল, বন্ধু থাকলে কোনো বিপদই বড় নয়। গোলু মাথা নেড়ে বলল, হ্যাঁ, বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি। সেই দিন থেকে হাসি খুশি বনে সবাই জানত, একসঙ্গে থাকলে, সাহায্য করলে আর ভালোবাসলে সব সমস্যার সমাধান হয়। সবাই যখন আনন্দে কথা বলতে বলতে এগোচ্ছিল, তখন হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা কাঁপা কাঁপা আওয়াজ শোনা গেল। বাঁচাও, কেউ আছো? সবাই থেমে গেল। টুকু ফিসফিস করে বলল, এই আওয়াজটা কোথা থেকে আসছে? ঝোপ সরিয়ে তারা দেখল ছোট্ট হরিণছানা মেলু একটা কাঁটা ঝোপে আটকে গেছে। তার পা কাঁটার মধ্যে জড়িয়ে গেছে, বের হতে পারছে না। ঝিলি দুঃখ পেয়ে বলল, ওকে সাহায্য করতেই হবে। চিকু সাবধানে কাঁটা কোন দিকে নরম সেটা দেখিয়ে দিল। টুকু গাছ থেকে লম্বা ডাল এনে কাঁটা সরাতে লাগল, আর গোলু তার সুর দিয়ে খুব আস্তে করে মিলুকে টেনে বের করল। কিছুক্ষণের মধ্যেই মিলু মুক্ত হল। সে খুশিতে লাফিয়ে উঠে বলল, ধন্যবাদ, তোমরা না থাকলে আমি